কি গান শুনবি বলো? শুনবো প্রেমের গান, ভালোবাসার গান, পরাগ যে গানের কথায় সুরে থাকবে এক অসীম ভালো লাগার অনুভূতি, যে গানের স্পর্শে এই পরিবেশটা স্বপ্নময় হয়ে উঠবে, আর আমার চারপাশে থাকবে আমার স্বপ্নের রাজকন্যা, শুধু তুমি, তুমি আর তুমি। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। সাথী ও গো সাথী, এই গান তোমাকে, শুধু তোমাকে জড়াতে চায়। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। সাথী ও গো সাথী, তোমাকে, শুধু তোমাকে জড়াতে চাই। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। কুড়িগুলি ফুল থেকে আজ ঘুম জেগে উঠেছে, হয়তো তোমার মনে আজ কোনো রং লেগেছে। কুড়িগুলি ফুল থেকে তো ঘুমে জেগে উঠেছে। শুনে শুনে মন ভরে যায়। এই গান তোমাকে, শুধু তোমাকে জড়াতে চাই। কথা যেন গান হয়ে যায়। সাথী গো সাথী, এই গান তোমাকে, শুধু তোমাকে জড়াতে চাই। হাতি হাতি পড়েছে, হাতি পড়েছে, গ্রামে হাতি পড়েছে, হাতি বাঁচাও, হাতি। গ্রামের মধ্যে কোনো হাতির দল ঢুকে পড়েছে। তুমি দরজা বন্ধ করে ঘরের মধ্যে চুপ করে বসে থাকো, আমি সাজানো মশাল জ্বালিয়ে বল্লম হাতে গ্রামের লোকজনদের সাথে এগিয়ে যাই, হাতিদের গ্রাম থেকে জঙ্গলের পথে এগিয়ে দিতে। আমার বড় ভয় করছে গো। আচ্ছা তোমার না গেলে কি হতো না? না কবিতা, আজ আবার ফুল সজ্জা বলে আমি সুখের সজ্জায় শুয়ে রঙিন স্বপ্ন দেখবো। ওরা রাতের আধারে জীবন বিপন্ন করে গ্রামকে শান্তির আচরে ঢেকে রাখতে জমদূতের পেছনে ছুটে যাবে। না কবিতা, আমার কথা শোনো, তোমার কোনো ভয় নেই, আমি এত বড় স্বার্থপর হতে পারবো না। তুমি দরজা বন্ধ করে দাও, ফিরে এসে ফুল সজ্জার বাসরে আমি আবার তোমার সাথী হব কবিতা, আমি আবার তোমার সাথী হব। ভগবানে, আমার কোনো কথা শুনলে না, আমার বারণ উপেক্ষা করে পাগলের মতো ছুটে বেরিয়ে গেল। এখন আমি কি? হ্যাঁ, এতক্ষণে হয়তো বাড়ির সকলে জেগে গিয়ে থাকবে। আমি বরং ওদের কাছে মিনতি করে মানুষটাকে ফিরিয়ে আনতে বলি। কাকে ফিরিয়ে আনার কথা বলছো বৌদি? তোমার দাদা আমার কোনো কথা না শুনেই হাতের পাল তাড়াতে বীরের মতো ছুটে গেল। এই তো ছিপ্পি খুলে, এমনটাই তো আমি চেয়েছিলাম বৌদি। ছিপ্পি খুলে প্ল্যানটা বড়ই খেটে গেল আমার। দাদাকে আমি তোমার কাছ থেকে কিছুক্ষণের জন্য সরিয়ে দিতে আমার কেনা লোকজনদেরকে দিয়ে এই মিথ্যে হাতির নাটকটাও আমি রচনা করেছি। কি যৌবন, যেন উপচে পড়া সাগরের ঢেউ। তুমি আমার দেওর কোন আক্কেলে এই ফুল সজ্জার ঘরেছে এমন অশ্লীল কথাবার্তা বলছো? লজ্জা বলতে কি তোমার কিচ্ছু নেই? সব আছে, তবে এই মুহূর্তে না, সেসব একেবারে লোপাট হয়ে গেছে।
তোমাকে বউ করে পাওয়ার লোভটা যে আমার অনেক দিনের, কিন্তু দাদা যখন তোমাকে বিয়ে করে ফেললো তখন সোহাগ রাতটা না হয় আমি করে। কেন ছেলে মানুষের মতো বুঝাচ্ছ বৌদি? এই ব্যাপারটা না শুধু তোমার আর আমার মধ্যে গোপন থেকে যাবে, কেউ কিছু জানতে পারবে না। আরে এমন ইন্ডাস্ট্রিকের পেয়ারাপোনা একদম ভালো লাগে না। আরে কোথায় এই সময় মনের আনন্দে গাইবে? ও কলঙ্কিনী রাধা ওই কদম ডালে বসে আছে, এই রঞ্জিত হারম সদমই সলিনা যাইও। ও কলঙ্কিনী রাধা কদম ডালে বসে আছে, রঞ্জিত হারম সদা ওই সলিনা যাইও, ওই সলিনা যাইও, সলিনা যাইও। না, এবার আমি এখান থেকে কেটে পড়তে পারলেই বাঁচি। এই ঘর থেকে বেরিয়ে যাওয়ার আগে তোর দুষ্কর্মের হিসাব দিয়ে যাবি না। হিসাব? হ্যাঁ, হিসাব। ছলনার আশ্রয় দিয়ে বড় দিদির তুল্য বৌদির স্বাধীনতা কেড়ে নিয়ে যে পাশবিক চরিত্রের নিদর্শন সৃষ্টি করলি, তার হিসাব দিতে আত্মীয় পরিজন ভরা হাতের মাঝে তোর দুষ্ট চরিত্রের হাড়ি আমি ভেঙে দেব। চুপ খোলে। তাহলে তুই এই ব্যাপারটাকে চেপে যেতে পারবি না? তাহলে তোকে বাঁচিয়ে রাখা চলবে না। মেরে ফেলবো, সত্যি সত্যি তোকে আমি মেরে ফেলবো, তাহলে কেউ আর কিচ্ছু জানতে পারবে না।